yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. এই ভিডিওটিতে আপনারা পাচ্ছেন ZEBRONICS Zeb-Buddy 100 এই স্পিকারটির সম্পূর্ণ আনবক্সিং, রিভিউ, সাউন্ড টেস্ট এবং এই স্পিকার সম্পর্কিত সমস্ত ইনফরমেশন। তো এই স্পিকারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন ZEBRONICS এবং মডেল নাম্বার পাচ্ছেন ZEBRONICS Zeb-Buddy 100। তো স্পিকারটির একদম বক্সে আপনারা পেয়ে যাবেন সমস্ত স্পেসিফিকেশনস এবং ডিটেলস, তো আপনারা একবার চেক করে নিতে পারেন। এছাড়া আপনারা পাচ্ছেন আমাদের ফেভারিট বলিউড অ্যাক্টর ঋত্বিক রোশনের ছবি। এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন কিছু স্পেসিফিকেশনস। এছাড়া এমআরপির কথা যদি বলা যায়, বক্সে আপনারা এমআরপি পাবেন 2999 রুপিস, বাট আমি এটি অ্যামাজন থেকে পারচেস করেছি অনলি 1499 রুপিস, অর্থাৎ মাত্র 1499 টাকায়। তো এরপর বক্সটা আমি আনবক্স করছি। তো এরকম একটা প্যাকেটিংয়ের সঙ্গে কিন্তু আপনারা ZEBRONICS Zeb-Buddy 100 এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো বক্সটির একদম প্রথমে আপনারা দেখতে পাবেন অ্যাক্সেসরিজ বক্স। তো এর মধ্যে আমরা দেখে নেবো কী কী আছে। তো এখানে আপনারা পাচ্ছেন ZEBRONICS Zeb-Buddy 100 এর কিছু ডকুমেন্টারি। এছাড়া আপনারা পাচ্ছেন দুটি কেবিল। তো এখানে আপনারা পাচ্ছেন অক্স কেবিল এবং পাচ্ছেন এটা নর্মাল 5 ভোল্টের চার্জিং কেবিল। তো কেবিলগুলির কোয়ালিটির কথা যদি বলা যায় তো মিডিয়াম কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা ZEBRONICS Zeb-Buddy 100 এর কেবিলগুলিকে দেখতে পাবেন। তো এরপর আমি আসছি স্পিকারটিতে। তো এই হচ্ছে স্পিকার। তো এই স্পিকারটিকে আমি রাখছি সাইডে, দেখে নেবো বক্সের মধ্যে আর কি আছে। হ্যাঁ, বক্সের মধ্যে এখনও অনেক কিছুই আছে। তো ফ্রেন্ডস, এই একটা মাইক্রোফোন আপনারা পাচ্ছেন বক্সের মধ্যে ZEBRONICS এর, জাস্ট অসাম। এবং আপনারা পাচ্ছেন একটি কেবিল। তো এটা হচ্ছে মাইক্রোফোনেরই কেবিল। তো কেবিলের লেন্থ কিন্তু আপনারা পাবেন মোটামুটি অনেকটাই। এই হলো স্পিকার ZEBRONICS Zeb-Buddy 100। সো দিস ইজ অসম ফ্রেন্ডস। তো প্রথমে আমি বলছি স্পিকারটির বিল্ড কোয়ালিটি। তো এটা জাস্ট মাস্ট বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা পাবেন, জাস্ট একদম কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে এবং কম্প্যাক্ট বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারছেন। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি আকর্ষণীয় 8GB LED লাইটের সেটআপ, তার সঙ্গে আপনারা পাচ্ছেন 15 ওয়াটের একটি সিঙ্গেল স্পিকার। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে আপনারা পাচ্ছেন মেটালিক গ্রিল প্রোটেকশন এবং 4টি বোল্ডেড ডিজাইন কিন্তু আপনারা এই স্পিকারটির একদম ফ্রন্টেই দেখতে পাবেন। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন টোটাল 6টি বাটন। তো বাটনের ডিজাইনটা অনেকটা আপনারা এইরকম দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, প্রথমে আপনারা পাচ্ছেন একটি 8GB LED লাইট সেটিংসের বাটন। এরপর আপনারা পাচ্ছেন একটি মোড বাটন। তো এই মোড বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির বিভিন্ন মোড, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, মাইক মোড, তো এই ধরনের বিভিন্ন মোডগুলিকে কিন্তু আপনারা চেঞ্জ করে করে ব্যবহার করতে পারেন। তো এরপর আপনারা পাচ্ছেন প্রিভিয়াস ট্র্যাক বাটন বা ভলিউম মাইনাস বাটন। এরপর আপনারা পাচ্ছেন নেক্সট ট্র্যাক বাটন বা ভলিউম প্লাস বাটন। এরপর আপনারা পাচ্ছেন একটি প্লে এবং পজ বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থায় আপনারা স্পিকারটিকে এই বাটনটির মাধ্যমে প্লে এবং পজ করতে পারেন। এবং সব শেষে আপনারা পাচ্ছেন একটি ব্যাস বাটন। তো এই বাটনটির কি ফাংশন সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন একটি মোবাইল হোল্ডার। তো জাস্ট অসাম। তো আপনারা কিন্তু এইভাবে স্পিকারটিকে মোবাইলের সঙ্গে কানেক্ট করে কোনো মুভি, ওয়েব সিরিজ বা বিভিন্ন ভিডিও সং কিন্তু আপনারা এইভাবে দেখতে পারেন। এটা জাস্ট কিন্তু একটা অসাম অপশন কিন্তু আপনারা ZEBRONICS Zeb-Buddy 100 পেয়ে যাচ্ছেন। এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে যদি আসা যায়, তো ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন একটি সিলিকন ওপেনিং বাটন। তো এখানে আপনারা পাচ্ছেন, তো এটা জাস্ট অসাম একটা উইন্ডো স্টাইলে কিন্তু আপনারা এই সিলিকন ওপেনিং বাটনটা পাবেন। তো এটা জাস্ট অসাধারণ। তো এখানে আপনারা পাচ্ছেন একটি পাওয়ার অন অফ বাটন। এছাড়া আপনারা পাচ্ছেন একটি মাইকের পোর্ট, থাকছে চার্জিং LED ইন্ডিকেটর। এরপর আপনারা পাচ্ছেন একটি USB পোর্ট, থাকছে মাইক্রো SD কার্ড স্লট, যেখানে আপনারা 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড ইউজ করতে পারেন, এবং পাচ্ছেন একটি অক্স পোর্ট। এছাড়া একদম স্পিকারটির টপে আপনারা পাচ্ছেন একটি হ্যান্ডেল। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা এই স্পিকারটিকে ক্যারি করতে পারেন। তো এই স্পিকারটির বিল্ড কোয়ালিটি কথা যদি বলা যায়, তো ফ্রেন্ডস এই স্পিকারটি আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং ম্যাট ফিনিশের সঙ্গে পাবেন। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে, এবং স্পিকারটির ডিজাইনটা কিন্তু অনেকটা ইউনিক বলে আমার মনে হয়েছে। এছাড়া স্পিকারটি কিন্তু খুব একটা ওয়েট না, তো একদমই পোর্টেবল একটা স্পিকার। তো পোর্টেবল হওয়ার জন্য কিন্তু আপনারা খুব সহজে এক জায়গা থেকে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। এছাড়া স্পিকারটির নিচে আপনারা পাচ্ছেন দুটি স্ট্যান্ড। এছাড়া থাকছে ZEBRONICS এর লোগো এবং কিছু ডিটেলস। এছাড়া কিন্তু স্পিকারটিতে আপনারা আর কিছু পাচ্ছেন না। তো ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, এবং স্পিকারটা কিন্তু
খুবই কম্প্যাক্ট। তো এটা আমি আপনাদেরকে বলছি, তো স্পিকারটা একদম কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা স্পিকারটিকে পাবেন এবং এটা একদমই 100 একটি স্পিকার। তো এই স্পিকারটির স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায়, তো এই স্পিকারটি আপনারা পাবেন আউটপুট পাওয়ার 15 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 15 ওয়াটের স্পিকার। এছাড়া স্পিকারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাবেন 5.0 সঙ্গে, ওয়্যারলেস রেঞ্জ আপনারা পাবেন 10 মিটার, থাকছে TWS ফাংশন অর্থাৎ ট্রু ওয়্যারলেস স্টেরিও ফিচার্স। তো এই ফিচার্সটির মাধ্যমে আপনারা দুটি স্পিকারকে একসঙ্গে কানেক্ট করে ইউজ করতে পারেন। এছাড়া আপনারা পাচ্ছেন ইনবিল্ট রিচার্জেবল ব্যাটারি। এছাড়া স্পিকারটিতে আপনারা চার্জিং টাইম পাচ্ছেন 3 থেকে 3.5 ঘন্টা এবং প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন অ্যাট 50% ভলিউমে এবং একদম ফ্রন্টে যে আপনারা 8GB LED লাইটটা পাচ্ছেন সেটা অফ যদি আপনারা করে ইউজ করেন তবে কিন্তু আপনারা 5 ঘন্টা মতো প্লেব্যাক টাইম পাবেন। তো প্লেব্যাক টাইমটা কিন্তু আমার কাছে একটু কম বলেই মনে হয়েছে। এছাড়া স্পিকারটিতে আপনারা ডাইভার সাইজ পাচ্ছেন 10.16 mm। এছাড়া স্পিকারটিতে আপনারা পাচ্ছেন 6.3 mm ক্যারাওকে মাইক পোর্ট, থাকছে মোবাইল হোল্ডার, পাচ্ছেন আকর্ষণীয় RGB LED লাইট, থাকছে FM রেডিও, মাইক্রো SD কার্ডের সুবিধা, অক্স পোর্টের সুবিধা, USB পোর্টের সুবিধা, ক্যারি হ্যান্ডেল। তো এই স্পিকারটিতে কিন্তু আপনারা পাবেন অনেক ফাংশন, অর্থাৎ মাল্টি ফাংশনাল স্পিকার বলা যেতে পারে। তো এরপর আমি স্পিকারটির পাওয়ার অন করছি। তো একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন একটি পাওয়ার বাটন। ZEBRONICS for life. Bluetooth mic. তো পাওয়ার অন করার সাথে সাথে আপনারা দেখবেন একদম ফ্রন্টে একটি আকর্ষণীয় RGB LED লাইটের সেটআপ। তো এটার জন্য কিন্তু স্পিকারটির গেটআপটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং স্পিকারটি যথেষ্টই আকর্ষণীয় হয়ে উঠেছে। তো এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন একটি ক্যারাওকে মাইক। তো আমি অলরেডি মাইকটা স্পিকারের সঙ্গে সেট করে দিয়েছি। তো এরকম তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এইরকম ভাবে কিন্তু অনেকটা সেটিংস করতে হবে এই মাইক্রোফোনটাকে। তো এরপর আমি মাইক্রোফোনের সাউন্ডটা টেস্ট করব। তো মাইক্রোফোনে আপনারা পাচ্ছেন একটি অন অফ বাটন। তো এরপরে মাইক্রোফোনটি অন করছি। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিকে প্রেস করবেন নতুন নতুন প্রোডাক্টের আনবক্সিং ভিডিও দেখবার জন্য। তো ফ্রেন্ডস, এটা জাস্ট অসাধারণ। তো আপনারা সাউন্ডটা শুনলেন মাইক্রোফোনের, তো যথেষ্টই লাউড এবং ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি কিন্তু পাবেন আপনারা এই ক্যারাওকে মাইকটাতে। তো আমি অলরেডি স্পিকারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করব এবং তার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে দেখাবো এই 8GB LED লাইটের সেটিংসটা। তো আর স্পিকারটির পেয়ারিং স্পিডের কথা যদি বলা যায় তো যথেষ্ট ফাস্টের সঙ্গে কিন্তু আপনারা স্পিকারটির পেয়ারিং স্পিডকে দেখতে পাবেন। তো এখন আপনারা এই স্পিকারটির যে সাউন্ডটা শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফুল ভলিউমের সঙ্গে। সো লেটস প্লে। Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you but I can't control the pain. If you're sticking by my side maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain. I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. Tell me what's wrong and why you never said you felt that way. I guess you're trying to stay strong and তো এটা হলো ZEBRONICS Zeb-Buddy 115 ওয়াট স্পিকার। তো এই স্পিকারটির আমি সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো এই স্পিকারটি ইনরুম এবং আউটডোরে সমানভাবে কিন্তু লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে আপনারা পাবেন। তো ছোটোখাটো পার্টি বা অনুষ্ঠানে কিন্তু আপনারা স্পিকারটিকে চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। আপনারা স্পিকারটিতে পাচ্ছেন ডিপ ব্যাস, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং সবথেকে বড় কথা যেটা স্পিকারটিতে আপনারা পাচ্ছেন একটি আকর্ষণীয় RGB LED লাইটের সেটআপ। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন ক্যারাওকে মাইক, থাকছে মোবাইল হোল্ডার, থাকছে TWS ফাংশন। তো অনেক এর ধরনের অনেক ফিচার্স কিন্তু আপনারা ZEBRONICS Zeb-Buddy 100 এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন।
তো এছাড়া স্পিকারটির বিল্ড কোয়ালিটি কথা যদি বলা যায়, বিল্ড কোয়ালিটিটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, একদম কম্প্যাক্ট এবং খুব একটা বড় কিন্তু নয় স্পিকারটি, যথেষ্ট পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারছেন। তো ফ্রেন্ডস 1499 টাকার মধ্যে কিন্তু এটা যথেষ্ট ভ্যালু ফর মানি একটা স্পিকার আমি আপনাদেরকে বলছি। তো আপনারা কিন্তু এই স্পিকারটিকে পারচেস করতে পারেন, তো এই স্পিকারটিকে পারচেস করলে কিন্তু আপনারা ঠকবেন না। তো যাই হোক, স্পিকারটির একটা জিনিস আমার একটু কম লেগেছে, স্পিকারটির ব্যাকআপ টাইমটা। তো প্লেব্যাক টাইমটা আর একটু বেশি যদি হতো 7 থেকে 8 ঘন্টার মধ্যে, তবে কিন্তু আরও বেটার হতো। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটা স্পিকার এবং কম্প্যাক্ট একটা স্পিকার কিন্তু মাত্র 1499 টাকায় আপনারা পারচেস করতে পারছেন। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করছি আপনারা কিন্তু জেব্রোনিক্স Zeb-Buddy 100 এই স্পিকারটিকে পারচেস করতে পারেন। এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটা স্পিকার। এবং ভিডিওটির নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি আপনাদের কেমন লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।